ওই লাল আমি তারা কাজটা করে বিস্কুট করে দিয়েছি ছোটোবেলা তখন আমি জাল দিয়ে দেওয়ার কাজটা আমি নিয়েছি আমি আবার কাজটা জোয়া নেবো আমি ধরো ইয়ে কাজটা জোয়া নেবো জাল বোনাই তো অনেক কিছু ভালো দিয়ে আমার ভিতরে ভাবি হ্যাঁ ঘুরে ঘুরে খাওয়া কি বাটা রেডি বাটা এক আর কদিন পর 1 কেজি হবে ও সোনা ভাইয়ের পুকুরে হ্যাঁ আসছে এই বাটা এটাকে দিস না udah bar kalian kakak? Udah bar kalian? থাম বেটা থাম ছাড়া থাক ছাড়া দেন